আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকাই আল্লাহর কাছে দোয়া করি। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। দেখেন প্রবাসীদের, আমাদের রেভিডেন্স যোদ্ধারা কত কষ্ট করে যে রোড বানাচ্ছে। আমাদের অবশ্য আশপাল প্ল্যান্ট, আমি আশপাল প্ল্যান্টের অপারেটর, এই আশপালগুলো তৈরি করে দিই। এভাবেই এই এক একটা ট্রেলারে করে 40 টন মাল নিয়ে আসে এখানে, এসে যে রোডে এসে ঢালে। এরা কাজ করে দেয়, কত সুন্দর করে লেবেল করতেছে, সুন্দর রাস্তা বানাইতেছে। তো এরকম বাতাস, কি বলবো, অনেক বাতাস, হাওয়া, রোদ, বৃষ্টি, মানে যেখানে এই জায়গাটার মধ্যে এত হাওয়া, মানে কি বলবো, অনেক প্রচুর বাতাস। আবার যখন গরমের সময় গরম, এই আসফাল্টটা 160 ডিগ্রি গরম, উপরে আবার উপর থেকে গরম, চতুর্দিকে গরম, এর মধ্যেই কাজ করে যাচ্ছে আমাদের রেভিডেন্স যোদ্ধারা। এই হলো অবস্থা। বিদেশি যারা বিদেশ থেকে টাকা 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 টাকা, আমরা শুধু টাকা টাকা করে বেড়াই। আসলে কত কষ্ট, কত পরিশ্রম করে টাকা পাঠাতে হয়।